নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ফেরেশতাকে জিজ্ঞেস করেছিলেন, হে আজরাইল, যখন তুমি জান বের করে নাও তখন কি কষ্ট হয় নাকি হয় না? আজরাইল আলাইহিস সালাম বললেন, জি, কষ্ট হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি চলে এলো। তিনি বললেন, হে আজরাইল, সব কষ্ট আমাকে দিয়ে দাও, আমার উম্মতের একজন ব্যক্তিকেও দিও না। আর আজ আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সমূহ বর্জন করে তাকেই কষ্ট দিচ্ছি। এই ভিডিওটি শুধু নিজের কাছেই রাখবেন না, এটি আরো শেয়ার করুন যাতে অন্যরাও বুঝতে পারে নবীজি আমাদের কতটা ভালোবাসতেন।